সাম্প্রতিক একের পর এক ঘটনাক্রমে এই ছবিটা এখন উধাও। মোর্চা সরকার সম্পর্কে ফাটল প্রতিদিনই চওড়া হচ্ছে। পৃথক গোর্খাল্যান্ডের দাবিতে মোর্চা যেমন পাহাড়ে ফের আন্দোলন শুরু করেছে, তেমনি চির মেরামতির আশা কম দেখে গুরুংদের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। এই প্রেক্ষাপটেই বুধবার ডুয়ার্সের চালসার সভা থেকে ফের নাম না করে মোর্চাকে হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। জাতি উপজাতির কোনো দাঙ্গা বা কোনো উত্তেজনা বা কোনো প্ররোচনা দয়া করে কেউ সৃষ্টি করবেন না। অশান্তির আগুনে এই গভর্নমেন্ট জ্বালাতে দেবে না, তার কারণে এই গভর্নমেন্ট খুব রাফ অ্যান্ড টাফ। রাজ্য সরকারের প্রতি মোহভঙ্গ হওয়ার পর মোর্চা নেতৃত্ব এখন নতুন আশ্রয়ের খোঁজে। সম্প্রতি দিল্লি গিয়ে দীপা দাসমুন্সী, অধীর চৌধুরীদের সঙ্গে নিয়ে শিন্দে চিদম্বরমদের সঙ্গে বৈঠক করেছেন গুরুংরা। এদিন নাম না করে সেই নয়া সমীকরণের দিকেও তোপ দেখেছেন মমতা, ঘুরিয়ে বিঁধেছেন কংগ্রেসকে। আমি একা করে খাবো, তাই শুধু আগুন জ্বালাবো, এটা আমি কাউকে করতে দেব না। কোন উপজাতি দাঙ্গা লাগাবার জন্য যারা প্ল্যান করছেন আর রুশ করছেন, কি লাভ? একটা পার্লামেন্টের সিট, কারা আছেন এসবের পিছনে, কি লাভ? খুব মনে মনে যারা বলছে, দার্জিলিং হাসছে, পছন্দ হচ্ছে না। পাল্টা জবাব দিয়েছে মোর্চা। जिस तरीका से कांग्रेस इस क्षेत्र को अभी समझ रहा है, वो कांग्रेस का सोच का ऊपर निर्भर करता है। हाँ, लेकिन कांग्रेस वैसा राजनीति नहीं कर रहा है अभी हमारा साथ। कांग्रेस ने हम लोग को साथ दिया वहां पर दिल्ली में, इतना ही है। तो इस बात को इतना ही में रखने से ठीक है। মোর্চা যেমন নতুন রাজনৈতিক গাঁটছড়ার খোঁজে, তেমনি পাল্টা বন্ধু খোঁজার চেষ্টা শুরু করে দিয়েছে তৃণমূল। আদিবাসী বিকাশ পরিষদের জনবার্লা গোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছেন মুকুল রায়। রাজনৈতিক পর্যবেক্ষকদের ব্যাখ্যা, লেপচারের জন্য আলাদা উন্নয়ন পর্ষদ গঠনের কথা বলে এবং মোর্চা নেতাদের একাংশকে দলে সামিল করে একদিকে যেমন মোর্চাতে ভাঙন ধরাতে সক্ষম হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি তরাই ডুয়ার্সে আদিবাসী বিকাশ পরিষদের বিক্ষুব্ধ জনবার্লা গোষ্ঠীকে পঞ্চায়েতের আগে পাশে পাওয়ার চেষ্টা করছেন তিনি। এর একটাই লক্ষ্য, পঞ্চায়েত ভোটে নিজেদের শক্তি বৃদ্ধি করা। পাশাপাশি পাহাড়ে মোর্চা নেতাদেরও একটাই বার্তা দেওয়া যে পাহাড়ে তারাই শেষ কথা নয়। ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সঙ্গে আশাবুল হোসেন, এবিপি আনন্দ, লাটাগুড়ি।